তো তা আমি তো কালকে না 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 আবার আমি খেলেছিলাম তোর হচ্ছে জিম্বাবুয়ে নামিবিয়া খেলা হচ্ছিল না, এই জিম্বাবুয়ে আর ইয়ে খেলা হচ্ছিল কী বলে, জিম্বাবুয়ে আর একটা নামিবিয়া খেলা হচ্ছিল, নামিবিয়া ও T20। তো সেখানে মেরেছিল অনেক টাকা, ভাবছিলাম যে কিছু টাকা করে নেবো, ঘোরানোর সুযোগ দিয়েছিল, ঘোরায়নি, ভাবলাম যে একটা উইকেট করে ঘুরিয়ে নেবো, লাভ রেখে, তা সে হয়নি। ওদের ভালো খেলে দিয়েছে, অনেক টাকা মেরেছিলাম, ধাপে ধাপে মেরেছিলাম, তা টাকাটা তুলে নিতাম, একটু সুযোগ দিলে তুলে নিতাম। তা সুযোগ পেয়েছিলাম আসল তোলার, তাহলে এত কষ্ট করে মারলাম, আসল তুলবো। তা আসল তোলার আজকে খেলা আছে, ওদের T20 খেলা হচ্ছে। জিম্বাবুয়ে সে সেকেন্দার ছিল না, সেকেন্দার চন্দনকে বাঁচিয়ে দিল আর আমাকে ডুবিয়ে দিল। দেখবি 300 টাকা আছে, তো ওর সাথে ঝামেলা করিস না, বাবুর সাথে তুলে নে। হ্যাঁ।